তুমি आओ ना, তুমি ঘুরে যেটা নাম চেয়ে তো আমি যে তুমি যাও। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো কেমন আছো সবাই গাইস? আজকে 6 নম্বর দিন এই ফ্লাডের। তো দেখতেই পাচ্ছ জল একদম বন্যার অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটুখানি জল কমেছে, কিন্তু আজ আর সাহস করে থাকতে পারছি না, কারণ এই কদিন থেকে গেছি। আর দুদিন আগেই ও জেনারেটারটা কিনলো, কিন্তু কিনে কোনো লাভ হচ্ছে না, কারণ এখন জেনারেটারের তেলটাই পাওয়া যাচ্ছে না, বোতলে দিচ্ছে না, শুধু গাড়িতেই দিচ্ছে। তো কোন সাহসে থাকবো? কাল একটু সময় চার্জ হচ্ছে ইনভার্টার, কিন্তু মানে যেভাবে কারেন্ট দিয়ে ব্যাটারি চার্জ হয় এভাবে ইনভার্টারটা মানে জেনারেটর দিয়ে চার্জ হয় না, খুব তাড়াতাড়ি লাইট চলে যায়। কাল রাত একবারে পড়তে বেজেছি, পা পিছলে যাচ্ছিলো, ও ধরেছে, তাহলে পড়েই যেতাম। তো এই ভয়ে বাড়িতে চলে যাচ্ছে, কারণ একদম লাইটটাই কিছু নেই, মোমবাতির মধ্যে কাল পা পিছলে গেছিলো। তো আজ আমরা বাড়ি চলে যাব, সবাই প্লিজ সাবধানে থেকো। আর জল বেশি কমেনি, এইটুকু কমেছে জাস্ট। তো আমরা বোটও পাইনি, এইভাবেই যেতে হবে। এখান থেকে গিয়ে হোটেলে চেঞ্জ করবো, করে তারপর আমরা গ্রামের বাড়ি চলে যাব। তো এবার আমরা টেকিং করে নিই, খুব কিছু নিয়ে যাওয়া যাবে না, কারণ জলের উপর থেকে এইভাবে নিয়ে যেতে হবে রাস্তা পর্যন্ত। তো কিছু জিনিস নিয়ে নিই, চলো। ঘরের অবস্থা নেই, অবস্থা একদম খারাপ। তো আমি যেগুলো একদম দরকারি কাজের জিনিস ছিল, ক্যামেরা, ল্যাপটপ যা যা ছিল সব কিছুই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। শুধু কাজের জিনিসগুলো নিয়েছি, তবুও পুরো ব্যাগটা লোড হয়ে গেছে, অনেকটা ভারী হয়ে গেছে। তো আমরা এই ড্রেসেই চলে যাবো, কারণ হোটেলে গিয়ে চেঞ্জ করবো। জলের মধ্যে আর অন্য কাপড় লাগিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। তো চলো, যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। কোন ভরসায় থাকবে? জামাটা তেলও পাওয়া যাচ্ছে না, কিছু না। পারবে না গো, ভিজিয়ে দেবে। এত নিচ ভিজে যাচ্ছে ব্যাগের, মনে হয়। ভগবান, গাড়িটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না সিরিয়াসলি। চলো আমরা ওই দিকটা থেকে দেখি। তো প্রথমেই ওরা ব্যাগ রাখতে চলে গেল, পরে আমাকে নিয়ে যেতে হবে, কারণ আমি আসলে সাঁতারটা তো কিছুই জানি না, পড়লে একবারে ডুবে যাবে, অনেকটা জল। এটা পেশেন্ট নেওয়ার জন্য। জল কমছে তো, ওইটা উঠাও। ভগবান রে, আমার পেটটা। বাটা করবে।
তো এদিকে বোর্ড আছে, কিন্তু এটা শুধু পেশেন্ট নেওয়ার জন্য, এমনি আর অন্য কাউকে নেবে না। বাচ্চাদেরকেও নিচ্ছে না ওরা। দিদি শোনা শুনবে? হ্যাঁ আই যাও, দেখছো আই যাও, তুমি গাড়ির কি অবস্থা দেখেছো তুমি? ভাই কান্দা দিতে হবে। গাড়ি লাগিয়া গাড়িটার অবস্থা কত বড় গাড়ি, কত শখের গাড়ি আর নতুন গাড়ি। এটাও দেখছো ভালো। তুমি আও না, তুমি ঘুরে যেটা নাম যে তো আমি যে তুমি যাও। Banamar. Iskine tajo. From me, access. হ্যাঁ হয় দেখুন করুন আছে জায়গা আছে না আমি করতে ওই রাজু দিবেনি তুই? তো গাইস আমরা জল মানে ওখান থেকে বেরিয়ে এসে আমরা দিদিভাই আমাদের ফ্ল্যাটে থাকে, তো ওনার হোটেলে এসে আমরা এবার চেঞ্জ করে নিলাম। আর থ্যাংক ইউ, উনি থাকায় অনেক সুবিধা পাচ্ছি সত্যি। তো এবার আমরা বাড়ি থেকে রওনা হবো। আর আর আমি কি বলবো, আমার মুখের কথা আছে না, আমার গাড়ির টেনশনে একদম জল টোন মানে সবকিছু একবার গুলিয়ে যাচ্ছে, কথা বলার পাচ্ছি না আমি। আর আমরা ভাবছি ও দিয়া ভালোভাবে বাড়িতে গিয়ে পৌঁছো। আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি ও ঠিকভাবে যেন বাড়িতে গিয়ে পৌঁছে। হয়, আর সবাই এটাই প্রার্থনা করে জলটা যেন কমে যায় খুব তাড়াতাড়ি, কারণ আমরা তো বাড়ি চলে যাচ্ছি, আমাদের গ্রামের বাড়ি এখানে জল নেই, কিন্তু অনেকেই বাড়ি নেই, ঘর নেই, যারা এখানেই বাড়ি ঘর, যারা এখানেই থাকতে হবে, ওদের তো খুব প্রবলেম হচ্ছে। ভগবান জলটা যেন খুব তাড়াতাড়ি পড়ে যায়, সবাই যেন ভালোভাবে থাকে। তো চলো এবার বাড়ি যাই আমরা। নিচে কাপড় আসি দিদিভাই। ভালোভাবে নেওয়া, আস্তে আস্তে নেবে। হ্যাঁ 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 খালি হয়েছে তো তো दीदी आ गया। थैंक यू। कितना लग गया? धन्यवाद। जितने और से लग गया थैंक यू। আমি ব্যাগ আছে না আদা তো বই ব্যাগ কোন দাঁড়ানি আরানি দিদি ঢুক না। তো গাইস আমরা গাড়িতে বসে পড়েছি, আর এবার বাড়ি যাওয়া হচ্ছে। এটা হচ্ছে মেন রোড, এটা তারাপুর মেন রোড।
তো মেইন রোড শুকনো দেখে ভাবছো হয়তো তোমরা ওদিকটা কেমন কীভাবে এতটা জল হয়ে গেল। তো আমরা যে গলিগুলোতে মানে আমরা যে গলিটায় আছি বা এখানে সাইডে সাইডে অনেক গলি আছে, তো ওগুলোর মধ্যে মানে জল উঠে গেছে অনেকটা, দেখতে পাচ্ছ কতটা জল উঠেছে। আর এই দিকটায় রোডটা পুরো শুকনো, রোডের মধ্যে একটুকু জল ওঠেনি, পুরো শুকনো। এই জায়গায় আজকে মনে হচ্ছে জল একটু কম, কালারও বেশি ছিল। তো এনডি কলোনিতে তোমরা দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে। এখন তো কিছুই নয়, আগে আরও বেশি জল ছিল, তাই আমরা বাড়ি যেতে পারছিলাম না। আমাদের বাড়ির দিকে জল নেই, কিন্তু এই রাস্তা দিয়ে যেদিক দিয়ে আমরা বাড়ি যাই ওই রাস্তা দিয়ে মানে অনেক বেশি জল। কোনো কোনো জায়গার মধ্যে এত স্রোত ছিল জলের, কারেন্ট ছিল, মানে জল গাড়ি যেতে মানে ছোট গাড়ি যাচ্ছিলই না। 2-3 দিন তো গাড়ি বন্ধ ছিল, এখন একটু জল নেমে গেছে, তাই ছোট গাড়িগুলোও আসছে, বড় গাড়িগুলোও যাচ্ছে, তাও ভাড়া খুব বেশি। এছাড়াও আরও যতগুলো জায়গা আছে আমাদের এখানে, তো এইটুকু দেখছো, এগুলো তো কিছুই নয়। রাঙ্গিখাড়ি, তারপর পাবলিক স্কুল রোড, তারপর বিবেকানন্দ রোড, এইদিকে ডুব জল, মানুষের মানে মাথার উপর দিয়ে জল যাচ্ছে, এইভাবে জল, মানুষ খুব বেশি প্রবলেমে আছে। তো বলে বোঝাতে পারবো না মানুষ কতটা প্রবলেমে আছে। যাওয়া যায় না তো। তো গাইস আমরা বাড়ি চলে এলাম, আর এবার আছি ঘরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দিদিভাইরাও আমাদের সাথে এসেছে, তো ওরা একটু পরে চলে যাবে, একটুখানি রেস্ট করে, ওদের বাড়ি আর একটু দূর, বদরপুর। তো এবার চলো ঘরে যাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই গাইস, সবাই প্লিজ সাবধানে থেকো।